তো এখন আমাদের যেই সেটআপটা আনলোড হচ্ছে এই সেটআপটা ছিল হচ্ছে কার্তিক পুজোর ওখানে। আর কার্তিক পুজোতে এই সেটআপটা কন্টিনিউ 2 দিন একই জায়গায় বেজেছিল। তো এখন আমরা কি করলাম, কার্তিক পুজোর ঠিক পরের দিন এই সেটআপটা তুলে নিয়ে এসেছি ওইখান থেকে। আর এই সেটআপটা এখন আনলোড হবে, তার পাশাপাশি আবার নতুন একটা সেটআপ এখানেই ভ্যানে লোড হবে, ঠিক আছে। কারণ নতুন যেই সেটআপটা এখন মানে ভ্যানে লোড করব ওই সেটআপটা এখন বিয়ে বাড়িতে যাবে। আর এই যেই সেটআপটা আনলোড হচ্ছে সেটা অনেক কেউ আগের ভিডিওর কমেন্ট বক্সে জিজ্ঞেস করছিলো, দাদা 300-350 টপ 650 বেস, তো এত কম ওয়াটেজ কেন? তো তাদেরকে বলি, দেখো আমাদের এখানে তো ভাড়া নিয়ে না অনেকটা মানে প্রবলেম হয়, যে অনেক কেউ বলে যে কম ভাড়ার মধ্যে বক্স হবে কিনা, JBL বক্স হবে কিনা। তো এই সেটআপটা আমরা একদম লোয়েস্ট ভাড়ার মধ্যে দিয়ে থাকি, ঠিক আছে। মানে একদম কম ভাড়ার মধ্যে যখন কেউ বক্স চায় তখন আমরা এই সেটআপটা ভাড়ায় দিই, ঠিক আছে। তো এই সেটআপটা দেখতে পাচ্ছ এখন আমাদের আনলোড হচ্ছে। আর এটা 300-350 টপ 450 বেস দিয়ে আমরা এই সেটআপটা ভাড়া দিই একদম কম ভাড়ার মধ্যে, ঠিক আছে। যারা মোটামুটি 1 পেয়ার সেটআপও চায় আবার একটু কম ভাড়ার মধ্যেও চায় তাদেরকে আমরা এই সেটআপটা একমাত্র দিয়ে থাকি। তো এমন কোনো ব্যাপার না যে 300-350 টপ কেন। তো এই সেটআপটা হচ্ছে লোয়েস্ট ভাড়ার সেটআপের, মানে লোয়েস্ট ভাড়ার এই সেটআপটা, ঠিক আছে। তো এখন আমরা এই সেটআপটা চলো ফটাফট আনলোড করি, দেন এই ভ্যানেই আবার অন্য একটা সেটআপ তুলবো যেটা বিয়ে বাড়িতে এখন আমরা নিয়ে যাব। তো এবার এখানে যেই সেটআপটা আমি লোড করছি এই সেটআপটা হচ্ছে পাবলিক ডিম্যান্ডেড ফেভারিট সেটআপ বলতে পারো, ঠিক আছে। তো এটা মানে পাবলিক খুব পছন্দ করে আমার এই সেটআপটা, যেখানে আমার হচ্ছে 500 স্পিকার দেওয়ার টপ রয়েছে JBL মডেলে, আর বেস রয়েছে 718 মডেলে, যদিও এটাই RCF স্টিকার মারা, যদিও এটাকে অনেকে RCF বেস বলে, মানে আমাদের এখানে প্রচলিত হয়ে গেছে RCF বেস বলে। তো 1200 বেস আছে এখানে, আর 500 স্পিকার দেওয়ার টপ আছে। আর এই সেটআপটা আমি নিয়ে যাচ্ছি আজকে একটা বিয়ে বাড়িতে। আর এই সেটআপের সাথে আজকে থাকবে নতুন 2খানা র্যাক, যেটাতে আউজা ইউনিট দিয়ে নতুন রেডি করা হয়েছে এই র্যাকটা, ঠিক আছে। তো এই র্যাকটা নতুন একদম রেডি করেছি পেন্ট বডির সাথে। তো যারা যারা কেবিনেট বানাতে চাও তো তারা অর্ডারও করতে পারো, আমাদের এখানে কেবিনেটও বানিয়ে দেওয়া হয়, এমনকি ফুল ডিজে সেটআপও রেডি করে দেওয়া হয়। মোটামুটি কম রেঞ্জের মধ্যেও আমরা সেটআপ রেডি করে দিতে পারি, আন্ডার 1 লাখ বা 1-1.5 লাখের মধ্যেও আমরা 1 পেয়ার সেটআপ আরামসে রেডি করে দিতে পারি। যারা যারা কন্ট্যাক্ট করতে চাও কন্ট্যাক্ট করে নিতে পারো, নাম্বার ডিসপ্লেতেই দেওয়া রয়েছে। গাইস আমাদের সেটআপ তো লোডিং কমপ্লিট, আর ভ্যান বেরিয়ে গেছে, আমি যাচ্ছি বাইক নিয়ে, কারণ আজকে সেটআপটা যাচ্ছে ব্যারাকপুর কুন্ডুবাড়ির ওখানে। আর এত দূর বাইকটা নিয়ে যেতে হবে, হেলমেটও নিয়েছি। তো চলো গিয়ে সাউন্ডটা ফটাফট ফিটিং করে সাউন্ড টেস্টিংটা বাজাই। নিউ র্যাক আছে সাথে আবার, তাও 2খানা, চলো। আমাদের সেটআপ দেখতে পাচ্ছ অন দ্য স্পট, আর এইখানে লাগবে বলছে সেটআপটা রাস্তাটার উপরে, মানে অর্ধেক রাস্তার উপরে। তো সেই জন্য একটু প্রবলেম চলছে কোনখানে লাগালে বেটার হয়। দেখা যাক সেটআপটা লাগাই আগে, তারপরে কথা বলছি। তো এই সেটআপ তো লাগানো কমপ্লিট, বাদাবাদি চলছে। আর রোড সাইডে ঠিকমতো সেটআপটা করার সময় দেখাতে পারলাম না, দেখতে পাচ্ছ মেশিনগুলো ওখানে রেখে দিয়েছি, ঠিকঠাক সেটিংও করতে পারিনি এখন, কারণ জায়গার অসুবিধা খুবই। এদিকে পাথর, ওদিকে স্টল বসবে। যা রেকর্ড হয়েছে সবই গার্ড হয়ে গেছে মিক্সারের তলায়। লাইনটাতে তো গাইজ আমাদের সেটআপ দেখতে পাচ্ছ কমপ্লিট। এবার আসবে সাউন্ড টেস্টিং নিউ র্যাকের সাথে, ঠিক আছে। দেখতে পাচ্ছ ঝাকাস নতুন র্যাক রেডি। দেখা যাক আগে কতটা দম আছে এর মধ্যে। সব আউজা ইউনিট লাগিয়েছি ভিতরে, তো দেখবো দম কতটা। চলো ফটাফট বাজাই। আমাদের মেশিন সেটআপও এখানে হয়ে গেছে, পিছনেই জায়গা ছিল না একদমই, সো এই জন্য পিছনেই লাগিয়েছি। 500 একটা দিয়ে আজকে র্যাকগুলো বাজবে, 4টে র্যাক আছে বাজবে। আর এই সেটআপটা তো, এই মেশিনটা তো জানো আমাদের এই সেটের মেশিন একদম ফিক্স। আর মিক্সারটা আজকে এই মিক্সারটা এনেছি, 13 অংশের মিক্সারটা।
আচ্ছা তো গাইজ দেখো, অনেকেও আমাকে ফোন করে করে জিজ্ঞাসা করো যে দাদা এত ওয়াট মেশিনের দাম কত, বা এই স্পিকারের দাম কীরকম, বা এত ওয়াট স্পিকারের দাম কীরকম, 15 ইঞ্চি 18 ইঞ্চি 500 ওয়াট 400 ওয়াট, বা মেশিনের দিক দিয়ে বলতে গেলে 4000 5000 ওয়াটের মেশিনের দাম কত। তাদেরকে বলবো দেখো, এখন আর আমাকে ফোন করার দরকার নেই। আমি এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছি, যেখান থেকে তোমরা খুব সহজেই মানে অনেক মেশিন স্পিকারের দাম তোমরা দেখে নিতে পারো। ঠিক আছে, অনলাইন থেকেই তোমরা দেখে নিতে পারবা। কেনার কথা আমি বলবো না, তবে দাম দেখার জন্য এই ওয়েবসাইটটা ঠিক আছে। ঠিক আছে, তো দেখো কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, ওই ওয়েবসাইটে গেলেই তোমরা অনেক ভালো ভালো পপুলার মেশিন এবং স্পিকারের দাম তোমরা দেখতে পারো। লিঙ্ক আমি কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে দিয়ে দিয়েছি, তো লিঙ্কে তোমরা ক্লিক করো, ওই ওয়েবসাইটে যাও, গিয়ে ভিজিট করো। অনেক আমি ভালো ভালো মেশিন এবং স্পিকার দিয়ে দিয়েছি। ঠিক আছে, ফার্স্ট কমেন্টে লিঙ্ক আছে, তো যাও ভিজিট করো। সন্ধে হচ্ছে সবে সবে, আর এলডি স্ট্রিপের কাজ হচ্ছে ভিতরে। সাইডে ওয়ালগুলো বড্ড ফাঁকা ফাঁকা লাগছিল, সেই জন্য এলইডি স্ট্রিপ লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছ। তো এগুলো লাগানো হয়ে যাক, তারপরে আমি তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। আর এই সাইডটা তো দেখলে পালক লাগানো হয়েছে, আর এগুলোকে কি বলে জানি না, ওই ছাদ টাইপের ওইগুলো লাগানো হয়েছে। এদিকেও তাই, এদিকে আমাদের সাউন্ড বাজছে, দুটো জেনারেটরও রয়েছে। এবার দেখো ভিতরে স্ট্রিপ লাগানো কমপ্লিট। তো চলো তোমাদেরকে এবার একটু ওভারভিউটা দেখাই। এদিকে ইয়েলো কালারের স্ট্রিপ আছে, মানে ওয়ার্ম হোয়াইট না ইয়েলো হবে কিছু একটা, ইয়েলো কালার। এদিকে হোয়াইট কালার, বেশ ভালোই লাগছে দূর থেকে দেখাই, খুব সুন্দর লাগছে দেখতে। এদিকে একটা এখনো জ্বালানো হয়নি, কানেকশন চলছে। এদিকে বউ বসার জায়গা, বউ বসার জায়গাটা দেখো খুব সুন্দর হয়েছে।
It's a good